মায়রা আজকে থাকবে সব দুর্দান্ত রেসিপি ব্রেকআপ ঝালमुरी लोल पराना गोलगप्पा। ओहो यार ये कितना यम्मी है और तीखा भी है। कोई गोलगप्पा देखो मेरा दिल दीवाना बोले खाले खाले। তো সবার প্রথমে গোলগাপ্পার মেইন উপকরণ মানে তেঁতুলের টকটা তৈরি করে নেব। এই তো দেখো তেঁতুল মেশানো পানির মধ্যে সাদা লবণ, বিট লবণ, চটপটি মশলা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, কালো জিরার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, স্বাদ মতো চিনি, তারপর বেশি করে ধনে পাতা দিয়ে দিবা। তারপরে ভালো করে মেশানোর পর এত সুন্দর দেখতে হয় আর এত সুন্দর ফ্লেভার আর খেতে যে এত মজা হয়। ও গাইস মে क्या कहूँ मैं तो समझ नहीं पाता। এটা বানানো হয়ে গেলে এখন গোলগাপ্পার ডাবলি আলুটা বানাবো। এই যে প্রথমে সিদ্ধ আলু ভালো করে ভর্তা বানানোর পর কালো বুট দিয়ে দেব, কালো জিরার গুঁড়া, চটপটি মশলা, বিট লবণ, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর শসা, ধনিয়া পাতা যতগুলো আছে মানে আমার সামনে যত কিছু আছে সবগুলো দিয়ে দেওয়ার পরে ভালো করে ভর্তাটা বানিয়ে নিতেছি। আর এই আলুর ডাবলির মধ্যে যত বেশি মশলা অ্যাড করা যায় তত বেশি খেতে ভালো লাগে গোলগাপ্পা পানিপুরির সাথে। এই দেখো আমাদের হয়ে গেছে আলুর ডাবলিটা, কত ইয়ামি লাগতেছে বলো তাই না? আমি আমার পরিবার যেহেতু বেশি ঝাল খাই এই জন্য এই আলুর ডাবলির মধ্যে বেশি করে বোম্বাই মরিচ দেখো কতগুলা কাইটা দিতেছি। আহা কি সুন্দর যে ঝাল ঝাল গ্রান বের হয়েছিল। তারপর দেখো আমাদের সবকিছু একদম প্রস্তুত, এখন আমরা খাওয়ার জন্য রেডি। সবাই তো একদম পাগল হয়ে গেছে, বিশেষ করে আমার চাচি। আহারে এরকম মজাদার লোভনীয় করে এত কিছু সামনে ভরপুর থাকলে কি আর দোকানে যাওয়া লাগে? বাড়িতে ইচ্ছে মতো খাওয়া যায় গোলগাপ্পা, ফুচকা, ভেলপুরি, পানিপুরি যাই বলো না কেন। অনেক টেস্টি। দেখো না ইয়ার এটা দেখতে কত লোভনীয় লাগতেছে। যদি এক পিস আমার হাতে খাইতা না তাহলে বুঝতা কত পরিমাণে মজা হয়েছে। চাচি তো একদম পাগল হয়ে গেছে খাওয়ার পর। भैया और एक दिन प्लीज भैया प्लीज। हाय हाय लाल जवानी है, जवानी के जवानी है, यही है मेरी चाची के जवानी है। मजा है। क्या जाल है चाची। और एक दीजिए। আমার মায়েরা জানুনি চাচি আমার হাতের গোলগাপ্পা খাইয়া আমার তো বিগ ফ্যান হয়ে গেছে, কারণ আমি এই গোলগাপ্পা বানানোর মধ্যে অনেক স্মার্ট। ইতনা মজা কিউ হ্যাঁ গাইস ये गोलगप्पा में। और ये तीखा, यही हुआ हमारा बारी बारी गोलगप्पा। जब भी कोई गोलगप्पा देखो मेरा दिल दीवाना बोले खाले खाले खाले। अब सारा दे दो कर ना उन्हें खाई दे। আচ্ছা গাইস চাচির ফেয়াট নাকি ডেরাম, এই যে আমি বানাই দিতেছি খালি খাইতে আছে শেষ আর হইতেছে না। এতগুলা খাওয়া পর কইতাছে আবার প্লেটের মধ্যে কত্তা গিয়ে এই দেখেন বানাই দিতেছি। আই হাই রে কিয়া লাল হে কিয়া ঝাল হে মে কিয়া কাহু মে তো সমাজ নেই পাতা। কি গো গাইস দেখো কত লোভনীয় লাগতেছে না? কি গো খাইবা নাকি একটা দিমু নাকি? সেই লেভেলের মজা আছে কলা। ইয়ার গাইস তোমরাই বলো, দেখো গোলগাপ্পাটা দেখতে কত ইয়ামি। ফুচকা গোলগাপ্পা যেটে বলো না কেন আজকে এত মজা করে খাইছি, দেখো না কতটা লোভনীয় লাগতেছে। ইয়ার গাইস ঝালখোর ফ্যামিলি হলে যা হয় আর কি, একটা জাল খেতে না খেতে আবার নাকি ব্রেকআপ ঝালমুড়ি খাবে। আমরা খালি কোন খাইতে আজকে বাইনতেছে বাইরের বেকআপ মুড়ি আজকে এমন খামছে ফুটালাম মরিচ খাওয়া। এই দেখেন এখন একটা দিছি, এখন ফাঁকনা কাঁচা। আজকে মরিচ কাটেন, কাছে কাটেন, হেলো হাতের কাটেন। আমরা গালে মরিচের কাটা নেবো না না এই যে অনেক আমার ধরেন সাথে কি ঘের আনবো। ও মাইও আহারে পেটটা বলে খাইতে মাসকে কি বানাইতেছেন আপনি? এটা ব্যাকআপ ঝালমুড়ি। হ্যাঁ আজকে বানাচ্ছি আমি গাইস ব্যাকআপ সরমুড়ি। সরমুড়ি আবার কি করে? আরে বড় মানুষের লোকে বয়স্ক মানুষের সামনে এইসব দুশ্মনী করে না। খামলে মেয়ে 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 লাফলে কমে করেছে খাই মেয়ে অপমান কথা আমার। হ্যাঁ মানে ইয়া চাইনিজ পাইনা দিকে খাপু ফিপি খা দুম পরে খা। ও মায়া রাগো কি জাল গেরান গো জাল গো। ও মায়া মায়া গো কররা গেরান আছে। হ্যাঁ হ্যাঁ আবার ডাক ডোবা
সরি এই তো ব্রেকআপ ঝালমুড়ি বানানোর জন্য সব সালা দিয়ে দিতেছি। আর এখানে কিন্তু আমরা 3 ধরনের মরিচ ব্যবহার করছি, শুকনা মরিচের গুঁড়া, কাঁচা মরিচ বেশি করে এবং বিশ্ববিখ্যাত অনেকগুলা বোম্বাই মরিচ। আর এই ঝালমুড়ির মধ্যে এই মিস্টার নুডলসটা দিলে না বেশি খেতে ভালো লাগে। আর আমার পছন্দের এই চিপস গুলা, এগুলো তো হুদা খেতে এত মজা, আর মুড়ি দেখাই তো আর বেশি মজা লাগে। আজকে চাষিরা সবাই একটা জাল না খাইতো আবার ব্রেকআপ ঝালমুড়ি খাওয়ার ইচ্ছা। আজকে এমন মরিচ দিছি, আজকে ঝালমুড়ি খেয়ে সবগুলা কান্নাকাটি শুরু করবো, আমি কইলাম আজগা। ইস দেখো কত লোভনীয় লাগতেছে না মুড়ি মাখার সালাডটা। আমি তো একটু খেয়ে টেস্ট করে নিয়েছিলাম, মজা লাগছে কিন্তু সেই লেভেলের ঝাল ছিল। সবগুলো মুড়ি যখন সালাদের সাথে মিশাইয়া মাখতেছিলাম, আই হাই গো এমন পরিমাণে ঝাঁঝালো ফ্লেভার বের হইছে। সবাই কইতাছে রে আজকা দিছস সারা লোক কররা জাল দিছস। ঝাল হলেও করলাম সেই স্বাদ ছিল। খাস না মুড়ি খাই